কবিতা একাকিত্ব, কবি সমীর অধিকারী। না, আজ আর কোনো ভালোবাসার কথা নয়, বলবো শুধুই দুজনে দুজনার সুখ দুঃখের কথা। পেরিয়ে এলাম প্রায় বছর ছয়, সেই হাসি খুশি সবই আজ মনের কোণে ব্যথা। এখনো কি তুই আমার কথাই ভাবিস? এখন তো বেশ সুখেই আছিস বল, এখনো কি সেই আগের মতোই কাঁদিস? না হলে কেন তোর চোখ দুটো ঝলঝল? আমি তো প্রায় ভুলেই গেছি তোকে, শুধু যখন একলা থাকি ঘরে কেমন যেন হু হু করে বুকে, মনটা কিছু আঁকড়ে ধরতে চেষ্টা করে। চেনা অচেনায় খুঁজি তোকে কত, আবছা পেয়েও আবার হারিয়ে যাস। ক্ষত স্থানে আছড়ে দিয়ে এত মনের মাঝে ঝলকে উঠে কি খুশি বল পাস? বেশ তো আছি নতুন ভালোবাসায়, কত সুহাগ পাচ্ছি দিনে রাতে, নতুন ভাবে জীবন গড়ার আশায় অজুহাত খুঁজি অতীত ভুলি যাতে। যা দেখলি কেমন আবার গেছি ভুলে, বলবো না যে ভালোবাসার গল্প, মিছি মিছি পুরনো কথা তুলে নিজের চোখও ঝাপসা হয় অল্প স্বল্প। সত্যি করে বল না রে, তুই আগে সত্যি তুই সুখেই আছিস তো? আমার যে খুব পাগল পাগল লাগে, এখনো যে চিন্তা আসে তোকে নিয়ে যত। চলি রে, আজ হয়তো আবার দেখা হবে। পৃথিবীটা যে বৃত্ত গোলাকার, তবে জানি না তা কিভাবে আর কবে, না দেখেও বেঁচে থাকবো নিয়ে হাহাকার। আমার কথা ভাবিস না তুই আর, কি হবে বল কষ্ট পেয়ে নিজে, শূন্যতাটা থাক না বেঁচে আমার। না বললেও জানি তুইও বুঝিস ভালোবাসার শূন্যতাটা কী যে।